ড্রাই কাপ মানে হচ্ছে শুকনো কাশি। ড্রাই কাপের জন্য সবথেকে বেশি যে সিরাপটি প্রেসক্রাইব করা হয় তা হলো ডেক্সট্রোমেথাপ্রেন। প্লেন ডেক্সট্রোমেথাপ্রেন বেশি দেওয়া হয় যাদের নর্মাল শুকনো কাশি হচ্ছে এবং তার সাথে অন্য কোনো সমস্যা হয় না। যেমন দেখতে পাবেন কখনো কখনো কাশির সাথে চোখে জল পড়ে, নাক দিয়ে জল আসে, এছাড়া অন্য কোনো প্রবলেম হতে পারে। তো কোনো পেশেন্টের যদি বলে শুধু নর্মাল শুকনো কাশি হচ্ছে, তার সাথে অন্য কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে প্লেন ডেক্সট্রোমেথাপ্রেন ব্যবহার করা হয়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে দেওয়া হয়। এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এমআই ফার্মেসির পাশে থাকুন।